অনেকে আমাকে বলেছে, ভাই আমরা যে ভিডিও রেকর্ড করি সেখানে প্রচুর পরিমাণে নয়েজ আসে। ভিডিওতে যখন নয়েজ আসে সেই ভিডিওটা ভালো শোনা যায় না বা ভালো দেখা যায় না। একটা ভিডিও যদি আপনার কোয়ালিটিফুল ভিডিও হয় তারপরে সে নিয়ে না আপনার ভিডিওটা আপনার দর্শক বা আপনার অডিয়েন্স দেখবে, এবং ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। ভিডিও কোয়ালিটি ভালো করবেন। ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য আপনি কী করছেন, এইরকম একটা কন্ডেন্সার মাইক্রোফোন কিনেছেন, বাট সেখান থেকে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে, এবং এই কন্ডেন্সার মাইক্রোফোন আপনার ফোনে সাপোর্ট করতেছে না। তো আমার এই রিয়েলমি ফোনেও কন্ডেন্সার মাইক্রোফোনটি সাপোর্ট করে না। আমি যে এখন ভিডিওটা রেকর্ড করতেছি এটাও আমি আর এক ফোন দিয়ে করতেছি। তো ফোন ক্যামেরা তো সাপোর্ট করবে না। যদি আপনাদের ফোন ক্যামেরায় যদি কন্ডেন্সার মাইক্রোফোন না সাপোর্ট করে তাহলে কি করব? উপায় আছে, সমস্যা আছে, সমাধান আছে, উপায় আছে, এবং সমস্যা সমাধান করার জন্যই আমরা আছি। আমাদের ভিডিওগুলা দেখবেন, আপনাদের জন্য আমরা ভিডিও বানাই, বা ভিডিও তৈরি করে আমরা দেখার জন্য ভিডিও বানাই না ভাই। আপনাদের জন্য আপনারা জানি হেল্প হয়, আপনাদের হেল্পের নিগাই আমরা ভিডিও বানিয়ে থাকি, এবং সেই ভিডিও দেখে জানি আপনারা উপকার হন। তো দেখেন, আপনাদের ভিডিওতে যদি নয়েজ আসে সেখানে কি করবেন? আমি এই ভিডিওতে, আজকের ভিডিওতে আমি বলবো, ভিডিওটি ফুল কন্টিনিউ করেন। কন্টিনিউ করার পরে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের টাইমলাইনে অপরকে দেখার জন্য। এবং আমাদের যদি চ্যানেলে নতুন দর্শক হন আপনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এড়িয়ে যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে গেলে টাকা লাগবে না। দেখেন, আমরা যে এখানে কন্ডেন্সার মাইক্রোফোনটি কানেক্ট করছি, আমরা ভিডিও রেকর্ড করতেছি এখন ওপেন ক্যামেরা দিয়ে। এই যে ওপেন ক্যামেরাটা, এটা আপনি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এটা আমি লক করে রেখেছি। তো আমি ওপেন করলাম এখানে। তো এটা ওপেন করার পরে আপনি এখানে যে কাজটা করবেন, এখানে যে সেটিংসগুলো আসে, আপনার সেটিংসটা ঠিক করতে হবে। সেটিংসটা ঠিক করলে নিয়ে আপনি এখান থেকে নয়েজটা কাভার করতে পারবেন, আদারওয়াইজ তাছাড়া করতে পারবেন না। আপনারা কী করেন, আমরা যে বললাম যে আপনি কন্ডেন্সার মাইক্রোফোন রেকর্ড করতেছি, ভিডিও রেকর্ড করতেছি এখন ওপেন ক্যামেরা দিয়ে। আপনি ওপেন ক্যামেরা দেখেই শোনার পরেই ভিডিও কেটে চলে যান, গিয়ে কী করেন, রেকর্ড করেন। সেখানে রেকর্ড আসে কিন্তু নয়েজ আসে। ভিডিওতে এসে কমেন্টে গিয়ে মন্তব্য করেন বা গালাগালি করেন যে ভাই এটা ভুয়া, ফেক ভিডিও, এই ধরনের কথা বলে থাকে। ভাই আপনি ভিডিওটি ফুল দেখেন, তারপরে এসে নিয়ে বলেন। দেখেন, আমি সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে আপনারা আসবেন এই যে ভিডিও সেটিংসে। ভিডিও সেটিংসে আসলাম। ভিডিও সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করে আসার পরে এই যে অডিও স্কোরস, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন ইন্টারনাল মাইক্রোফোন, আপনারা এটা সিলেক্ট করে দেবেন। ব্যাস, এখান থেকে আর কোনো কাজই করা লাগবে না। এখানে আর কোনো কাজই করা লাগবে না আপনাদের। আপনারা কী করবেন, এখান থেকে চলে আসবেন, বের হয়ে আসবেন। তারপরেই আপনি এখান থেকে ভিডিও রেকর্ড করবেন। দেখবেন আর নয়েজটা, আগে যে নয়েজ চলে আইছে এই কন্ডেন্সার মাইক্রোফোন দিয়ে, এখন আর নয়েজ আসবে না। তো তারপরেও যদি নয়েজ আসে আপনারা কী করবেন? তো আমি যে এই যে ভিডিও রেকর্ড করতেছি এখন আমার এই যে সাউন্ড কার্ড দিয়ে, সাউন্ড কার্ডে এখানে একটা সেটিংস, যে সেটিংসটা হলো এই যে আপনাদের দেখা যায় কি যে আমি এখানে দিছি হলো এটা অন রেখেছি। আর হলো এই যে মাইক্রো পাশে মাঝখানেটা অফ থাকবে, আর হলো এই যে এটা হলো অন থাকবে। এই দুইটা অন রেখে আপনি ভিডিও রেকর্ড করবেন। ওপেন ক্যামেরায় তো আপনি সেটিংস তো করলেনই, তারপরে যদি চলে আসে আপনি ওই সেটিংসটা করে নেবেন সাউন্ড কাটে, তারপরেই আপনার ভিডিওতে নয়েজ আসবে না। আশা করি এই ভিডিও থেকে জানতে পারলেন নয়েজ কীভাবে রিমুভ করবেন, বা কন্ডেন্সার মাইক্রোফোনে
নয়েজ ক্লিয়ার করবেন কীভাবে। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী যখন আমরা ভিডিও নিয়ে আসবো সবার আগে আপনাদের কাছে চলে যাবে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।